দেখতে পাচ্ছেন না, ওইটা হলো আপনার ওই যে নতুন যে সেনা ঘাঁটি করা হয়েছে, এটা হলো সেনা ঘাঁটি নতুন। এটা আসলে এখনও পূর্ণাঙ্গ রূপে কাজ মনে হয় শেষ হয় না, উদ্বোধন হয়েছে, কাজ চলতেছে আর কি। ওয়াও, সত্যি সুন্দর, খুবই সুন্দর। সম্ভবত এইখান থেকে আবার এই যে একদম 14 কিলোমিটার যে ওরাল সড়ক হওয়ার কথা, এই দিক থেকে আর কি হবে। হাওর খুবই শান্ত আজকে, তেমন উত্তাল না, কিন্তু খুবই চমৎকার একটা পরিবেশ। আর উইথ এক বন্ধু তো আছে, বন্ধুরা আছে সাথে। আজকে আসলে আমরা বন্ধু এবং ভাই ব্রাদার মিলে যাচ্ছি। হেই গাইস, আসসালামু আলাইকুম। সবাইকে আমার আদর ওয়াইল্ডে স্বাগতম জানাচ্ছি। তো গেস করতে পারতেছেন কোথায় আসছি? বলেন তো কোথায় আসছি? এক্স্যাক্টলি, আমি এখন চলে আসছি সেই মিঠামইন চলে আসছি। তো মিঠামইনের তো আসলাম, অনেক মজার স্মৃতি হয়েছে আজকে মিঠামইনের। অনেক সুন্দর রাস্তা, এই যে সড়ক, এই যে রাস্তা, অসাধারণ অসাধারণ সুন্দর। কি বলবো, মানে এই হাওরের এই রূপ দেখে একদম মন একদম উতলা হয়ে গেছে। খুব চমৎকার চমৎকার, এমন প্লেন রাস্তা এত সুন্দর, আমি আসলে অভিভূত হয়ে গেছি। এটা আমাদের বাংলাদেশের রাস্তা, এত সুন্দর, দুই দিকে পানি, এদিকে পানি এদিকে পানি। আর এই যে একদম স্ট্রেট চলে গেছে অষ্টগ্রাম, একদিকে চলে গেছে ইটনা, আর মাঝখানে 0 পয়েন্ট মিঠামইন। তো অসাধারণ সুন্দর একটা রাস্তা। আসলে চলুন তাহলে পুরো ভিডিওটা আপনারা দেখেন আমার চ্যানেলে। এই আজকে যে মিঠামইন ব্লগ, এটা আপনাদেরকে দেখাবো। তো চলুন আপনাদেরকে পুরো মিঠামইন ট্রিপটা একটু ঘুরে ফিরে দেখাই। ওকে, হ্যালো, কোথায়? তাড়াতাড়ি নামো, অনেক তো বেলা হয়ে গেল, 6টা বাজে, 6টার উপরে বেজে গেছে। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি আসো, না বেশি। তো পাইলাম আরেকজনকে, যে বড় ভাই দুজন চলে আসছে। তো এখন আমরা রিক্সা নিলাম। ইমরান ভাই, ওয়ালাইকুম আসসালাম। মোটামুটি সবাই চলে আসছি। 1 2 3 4 5 6 7 আরো 4জন। চলেন চলেন, তাহলে 3 জন। সবুজ, সালাম, বুলবুল। সালাম মিস হয়ে গেল, সালাম মিস। ইমরান কু আর সবুজ মিস, ইমরানও মিস। শালা এটা বাটপার তো দেখা যায়, এই কথা কইেন না শালা বাটপার। আমার বন্ধু ঘুমাইছে মনে আজকে, বেশি ঘুমাইছে। ওকে, সবার টিকিট কমপ্লিট, চলেন লেটস গো। ওই আর তো কাউকে দেখছি না। সেন্টার থেকে শুরু হবে, সেন্টার থেকে এদিকে সেন্টারে দিচ্ছি। বাকি না আসো, ঘুমন। বাই বাই ঢাকা, বাই বাই ঢাকা। এই হ্যালো, রাইট নাও আছি এখন কোথায় ভাই? আমার হোম টাউন কিশোরগঞ্জ। ভাই একদম কিশোরগঞ্জ চলে আসছি। এখন আসলে আমরা যাব, আপনারা চিনলেন কেমনে? বালিখোলা। এটা সেই একরামপুর, এই যে একরামপুর। সাথে আছে এক্সক্লুসিভ আমাদের সেই ইমরান মৃদা। দেখেন ভাই পিছনে ট্রেন আসে কিনা। সেই কুখ্যাত আসলাম ভাই সাথে। এবার আসলাম আছে, আসলাম। দেখ দেখ, মুই কই আইছি আজকে কই আইছি।
তো কেমন লাগতেছে আপনার বালি খোলা আইসা? সব বালি। এই যে বালি খোলা আইসা তো একটু বালি দেখ ভাই, ঠিক না? নাহলে বালির কথা তো মনে থাকবো না। কই হাসান ভাই, আমার বাইকটা চলে আসছে আপনার নৌকা নিয়ে। বালি খুলে তো বালি দেই না। এই যে এত বালি দেখতেছেন, হ্যাঁ খালি বালি। আসলাম কই আসলাম, আজকে আপনি বালিতে গড়াগড়ি খাওয়া মায়েন। আও মামা, এই যে আমার বাইক না পড়ছে জয়। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এই যে আমার বাইক না। হ্যাঁ ঠিক আছে, আসো তাইলে। ও মালটা নিবেন কি? মালটা দেখছেন ভাই, হাওড়ের বাতাস কত শান্তির, অনেক শান্তির বাতাস। খুবই চমৎকার একটা আকাশ, দেখেন আকাশটা কি ব্লু। আর হাওড় খুবই শান্ত আজকে, তেমন উত্তাল না, কিন্তু খুবই চমৎকার একটা পরিবেশ। আর উইথ এক বন্ধু তো আছে, বন্ধুরা আছে সাথে। আজকে আসলে আমরা বন্ধু এবং ভাই ব্রাদার মিলে যাচ্ছিল মিঠামইনে। তো মিঠামইনে আমাদের এক বোনের বাড়ি আছে, আমরা বোনের বাড়িতে যাচ্ছি মিঠামইনে। এই হলো আজকে মিঠামইন এক্সক্লুসিভ ভিডিও করছি, আপনাদের জন্য দেখাবো মিঠামইনটা কেমন আর কি। তো এই যে দূরে যে গ্রামগুলো দেখা যায়, এগুলো কিন্তু খুবই সুন্দর, দেখতে খুবই ভালো লাগে। এই যে নৌকা, ওয়াও সুন্দর না? অসাধারণ কিন্তু। You know just what you do to me. Play my emotions like a ये चले जाते মিঠামইনের কাছাকাছি চলে আসছে কিন্তু সেই একটা দিন আজকে। সেই সাপ নাকি জীবন, সেই সাপ আজকে কি হলো মিঠামইনে? উড়াদুরা হবে, উড়াদুরা একদম। এই যে এখন কিন্তু আমরা আছি মিঠামইনের কাছে আছি। I wouldn't do that too. You know I wouldn't treat you that way. No, তো আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি 1 ঘন্টা বোট জার্নির পরে আমরা চলে আসছি আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গা মিঠামইনের চাঁদপুরে, ঠিক না? তো আমরা এখন আছি চাঁদপুর। এই যে আমার বাইকনাদের বাড়িতে আসছি বেড়াইতে, আজকে বনজামার বাড়ি আর কি। তো আমরা ঢাকা থেকে আসছি সবাই, এখন আমরা আলহামদুলিল্লাহ ভালোভাবে এসে পৌঁছাইলাম মিঠামইনের চাঁদপুরে। তো ইনশাল্লাহ আমরা বিকেলে ওই সেই রাস্তায় ঘুরবো, ইটনা অস্ট্রগ্রাম, আমরা সে সবগুলা দেখবো। ওকে, এখন আমরা আগে একটু পানি দিলাম, ডুব ডাব দেই, আসলাম ঠান্ডা হইব। আসলামের মাথা অনেক গরম হয়ে রয়েছে, সবার মাথা গরম হয়েছে। এদিক দিয়ে ইমরান ভাইয়ের মাথা গরম হয়ে রয়েছে, ইমরান ভাইয়ের মাথা পুরাই গরম। আলহামদুলিল্লাহ, এটা হলো বনজামের বাড়ি আর কি। আমার বনজামাই মোহাম্মদ আলী হোসেন। হ্যাঁ আপু ভালো আছেন না? আচ্ছা, দুলা ভাই কই? আচ্ছা আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। হ্যাঁ মামা, খেলো। হ্যাঁ রাইখা দাও, কারেন্ট আছে? ও মাশাআল্লাহ, সুন্দর না জায়গাটা? খুবই সুন্দর, আমরা এখানে থাকবো। একটা কথা তো বলা হয় না যে আমরা কিন্তু মিঠামইনে চলে আসছিলাম, আইসা আমার বোনের বাসায় আসছি, অর্থাৎ আমি দুলা ভাইয়ের বাসায় আর কি। তো আমাদের জন্য দুপুরের খাবার চল, ঠিক আছে? তাহলে আমাদের খাবার টাবার খাই, দুপুরে খাবার খেয়ে আমরা অস্ট্রগ্রাম যাই, কি বলেন?
If you want to, you can ask me anything, no walls between us, ain't no mess. I'ma tell you all my secrets. You can. এখন আছে হলো মিঠামইন সদরে। মিঠামইন সদরে আসছি এখন, সেই মিঠামইন থানা যেটা আর কি, ডান দিকে থানা। আর এটা হলো মিঠামইনের যে পুরনো যে থানাটা আর কি, এই পুরনো থানা বিল্ডিংটা দেখতে বেশ সুন্দরই। সেই দেখা যেতেছে অনেক পুরনো একটা বাড়ি, মানে অর্থাৎ পুরনো একটা কার্যালয় আর কি, খুব চমৎকার, ওয়াও সুন্দর। হ্যাঁ, পাশেই হলো থানা কমপ্লেক্সের মসজিদ। তো মিঠামইন যখন আসবেন, বাহ, এই জায়গাটা ঘুরে যেতে পারেন। তো চলেন আমরা এখন যাই সাবেক প্রেসিডেন্ট আব্দুল হামিদ কাকার বাসাটা একটু ঘুরে দেখে আসি। আছি এখন আফিসপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মিঠামইন সদর, আর যাচ্ছি হলো সাবেক প্রেসিডেন্ট আব্দুল হামিদ কাকার বাড়িটা একটু ঘুরে দেখার জন্য। তো চলুন আমরা বাকিটা কাকার বাড়িটা দেখি। আজকের আকাশটা সেই মিঠামইনের আকাশটা যত সুন্দর, একদম ঝকঝকা চকচকা, অসাধারণ একটা সুন্দর আকাশ। তো আমাদের সাথে আছে ইমরান ভাই। কই আপনি? এই যে ইমরান ভাই আছে, আর আছে যে আমার ফ্রেন্ড আসলাম, আমার মামা জুম্মন, তারপর জাকির, আমার ভাগিনা জয়। তো আজকের আকাশটা আসলে খুবই সুন্দর। সাবেক প্রেসিডেন্ট আব্দুল হামিদ চাচুর বাসায় এই যে ওইখানটায় যাবো আর কি। তো রাস্তাটা অস্থির সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, খুবই মানে খুবই সত্যি সুন্দর করে সাজাইছে উনি। ওনার মিঠামইনটা মনে হয় মনের মাধুরী দিয়ে সাজাইছে, ঠিক না? খুবই সুন্দর একটা, খুব সুন্দর একটা পরিবেশ। কাজ চলতেছে যে একটা প্রধান একটা ফটকের। ইমরান ভাই, এসএসের কাজটা কে পাইলো ভাই? দেখেন তো, দেখছেন এই যে নব, চায়না নব লাগাইলো কেন? আমি কি করছিলাম এখানে? নতুন আর একটা বিল্ডিং হয়েছে কমপ্লেক্স, আর এই যে এই পুকুরটা দেখছিলাম, এই যে এটা কি জাদুঘর না? এই যে সে আর একটা পুকুর, যেটা হামিদ চাচার বাড়ির সামনে পুকুরটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আসো আসো। হ্যাঁ আসো, একদম পৈতৃক বাড়ি এটা। এই যে ওনার যে বাড়িটা আর কি, এটা এই যে আমাদের পৈতৃক বাড়ি আর কি। একদম মানে সেই অনেক পুরনো বাড়ি, আমাদের পৈতৃক আমলের যে বাড়িটা আর কি। এটা দুই ভাই, ওনার সম্বন্ধে প্রিন্সিপাল হক, প্রিন্সিপাল গনি, আব্দুল গনি। আর এখন নতুন বিল্ডিং হয়েছে আরো, এটা নতুন বিল্ডিং ওনার। আর সামনে তো আছেই। আসলাম তো, এই নিম গাছটা দেখছো কত সুন্দর। ইমরান ভাই, ভালো লাগতেছে? ভালো লাগতেছে না? নিম গাছটা অনেক সুন্দর না? হ্যাঁ। সম্ভবত মিঠামইনের যে বাজার এবং মার্কেট। আচ্ছা, তো মিঠামইন সদর থেকে আমরা আসলে বের হয়ে যেতেছি অষ্টগ্রামের দিকে। আমরা সামনে গিয়ে একটা সিএনজি অথবা অটো ঠিক করবো, দেন আমরা ঘুরবো আজকে অষ্টগ্রাম। চলো।
পাঁচ লঙ্কা রেস্টুরেন্ট। বেশ ভিড়ই আছে বাজারে, মোটামুটি ব্যস্ততম একটা জায়গা। না না মডার্ন ফার্নিচার। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বাহ সুন্দরী, অনেক অনেক ব্যস্ত একটা জায়গা। আর আমরা এখন যাচ্ছি মিঠামইন 0 পয়েন্টের দিকে। তো এই রাস্তাটা কিন্তু খুবই সুন্দর, এই যে একদম বাম পাশে মিঠামইন শহর মানে সদর, আর এই ডান পাশ দিয়ে আমরা যাচ্ছি ওই 0 পয়েন্টের দিকে, ওই যে রাস্তাটা। আর এদিকে খুবই সুন্দর কিন্তু সরু একটা রাস্তা, খুবই ভালো। তো চলুন আমরা যাই মিঠামইন 0 পয়েন্টের দিকে। তো এখান থেকে আসলে আমরা এই মাত্র মিঠামইন সদর থেকে বের হয়ে গেলাম। তো বের হয়ে আমরা 0 পয়েন্ট দিয়ে আমরা অষ্টগ্রাম চলে যাব। দেন আমরা দেখবো, দেখেন বিকালের রৌদ্র এবং সেই রাস্তাটা। মিঠামইন আসলেই তো এই রাস্তাটার কথা মনে পড়ে। তো এই যে সেই রাস্তা। তো আমরা প্রথমে যাচ্ছি এখন 0 পয়েন্ট, মিঠামইন 0 পয়েন্ট। মিঠামইন আইসা যে ভাইয়ের দোকান থেকে চকবার নিলাম ঠান্ডা হওয়ার জন্য। তো চলেন আর একটু মিঠামইন 0 পয়েন্ট একটু ঘুরি। তো এটা হলো মিঠামইন 0 পয়েন্ট আর সাথে চকবার। বললাম না আমি, ইচ্ছে ছিল তোমাদেরকে নিয়ে ছবি তোলা, তোমরা যেভাবে নিয়ে ঘুরো একলা একলা। আইসক্রিমও ঠান্ডা, জায়গাটাও ঠান্ডা, খুব সুন্দর। আসলাম, তুমি আইসক্রিম খায় কি ঠান্ডা হইতেছো? ইমরান ভাই কই? কই ইমরান ভাই? আরে বাণিজ্য রে। তো হাওড়ে আইসা একদম এরকম ফিল পাইতেছেন, শহরের ফিল, আইসক্রিম, আবার এদিকে হাওড়, এদিকে চা কফি। আমরা চা খাই না জানেন, আমরা অনেক দামি কফি খাই। চায়ের দিন শেষ, এখন কফির বাংলাদেশ। আসলে সত্যি মিঠামইনে যে এত সুন্দর জায়গা, এটা যারা না আসছেন তারা বুঝবেন না। এখানকার আকাশটা কি সুন্দর। আর এই করা যায়, চাইলে কেউ ঘোড়ায় রাইড করতে পারবেন। এই ঘন্টা কত করে? চক্কর কত? ছবি তুলে ভিডিও করে 50 টাকা না? আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা একটু দেখি আগে ঘোরা। তো এটাই নাকি মিঠামইন 0 পয়েন্ট। 0 পয়েন্টে বেশ সুন্দর একটা, এদিকে অষ্টগ্রাম, এদিকে ইটনা। তুলছি তো সেলিব্রিটি না? এলেক্স সবুজের বাড়ি নাকি? এলেক্স সবুজ যখন বাসায় ঘুমাইতেছে, রাতের বেলা মাছ ধরে তো। আচ্ছা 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 আচ্ছা, সুন্দর কিন্তু। হ্যাঁ এদিকে কিন্তু খুবই সুন্দর, এই যে এদিকে যে পরিবেশটা সত্যি। আর এই যে হ্যাঁ আরেকটা প্রেসিডেন্ট রিসোর্ট যেটা, এটা এদিকেই সম্ভবত, ওই যে দেখা যাচ্ছে ওই যে ওইদিকে। যাক, আপনাদের ভালোবাসায় অনেক দূর আরও সুন্দর সুন্দর ভিডিও করতে পারবো, এই দোয়া করবেন। এই যে অষ্টগ্রাম মিঠামইনে যে আমি ভিডিও করলাম, আশা রাখি কেমন হয়েছে অন্তত জানাবেন আমাকে। না ভাই, আপনাদের আসলে মিঠামইন খুবই সুন্দর। আপনার বাড়ি কি মিঠামইনে না অন্য জায়গায়? ও আচ্ছা, তাহলে ঢাকাতে। তো আসলে আপনি আসছেন মিঠামইনে ঘুরতে, না ভালো লাগছে না মিঠামইন? অনেক সুন্দর, অনেক সুন্দর। ঠিক আছে ভাই, বলছি হ্যাঁ। তো এটা আসলে খুবই সুন্দর। হ্যাঁ এই মিঠামইনটা সব শেষে আমার ভালো লাগছে। এদিকে তো অষ্টগ্রাম, এদিকে ইটনা, খুবই সুন্দর একটা জায়গা, ভালো লাগার মতো, সময় কাটানোর মতো। সময়টা হারায়া খুব দুঃখ পাইলাম, সূর্যটা প্রায় ডুবে গেল রে মিঠামইনে, কিন্তু আমরা তো সময়টা শেষ করে ফেললাম। এত সুন্দর একটা সময়, মোমেন্ট আমরা তো আর পাইলাম না, শেষ হয়ে গেল। হ্যাঁ কিছু করার নাই, অল্প সময়ের মধ্যে যা যা করা লাগবে। কি করতেছে এক সূর্য নিয়া, সবাই সেলফি তোলা নিয়ে ব্যস্ত। আচ্ছা আচ্ছা, যাই হোক, আসলে এটাই সুন্দর যে এই রাস্তার মধ্যে এসে যখন এইরকম একটা সুন্দর দৃশ্য দেখা যায়, এই যে সূর্য সানসেট হইতেছে, কি অসাধারণ একটা অপূর্ব দৃশ্য।
আসলে এটা মানে খুবই সুন্দর, খুবই সুন্দর, এক কথায় অপূর্ব অপূর্ব একটা দৃশ্য দেখতে পাচ্ছি। যাচ্ছিলাম অষ্টগ্রাম, কিন্তু বাট ভাই কি থেকে কি হয়ে গেল, সূর্য মামা টুপ করে ডুবে গেল, কিছুই করার নাই, রাত হয়ে গেল। কিন্তু কি আর করা, অষ্টগ্রাম তো যাওয়া লাগবেই। সেই যাক, যা হবার হবে, আজকে দেখবো অষ্টগ্রাম, রাতেই দেখবো, যেহেতু যতক্ষণ পর্যন্ত ডে লাইট আছে আমরা একটু দেখতে থাকি। রাস্তাটা সত্যি অসাধারণ অসাধারণ সুন্দর। অষ্টগ্রাম আর এখান থেকে আরো 5 কিলোমিটার দূর, জানি না আমরা যেতে পারবো কিনা, শেষ পর্যন্ত রাত হয়ে যেতেছে। এই যে আরেকটা দ্বীপের মতো বাড়ি, এই যে কি সুন্দর সুন্দর বাড়ি, দ্বীপের মতো, অসাধারণ লাগে না? হ্যাঁ, বাহ, কি চমৎকার। ও অষ্টগ্রাম আর মাত্র 4 কিলোমিটার দূর। অষ্টগ্রাম দেখে জানছি। ভিডিও ভালো লাগলে কিন্তু মাস্ট বি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট। দুঃখিত যে আসলে আমরা অষ্টগ্রামে যখন পৌঁছাইছি তখন প্রায় রাত হয়ে গেছে। আর কি আর করা, সে আর কিছু করার নাই। রাতেই আমরা অষ্টগ্রামের কিছুটা রূপ দেখি। এই যে সেই জাহাজ, আর আর সেই যে আই লাভ অষ্টগ্রাম লেখাটা সুন্দর না? খুবই সুন্দর। আচ্ছা, তাহলে এই যে আই লাভ অষ্টগ্রাম। কি আর করা, আপাতত আই লাভ অষ্টগ্রাম এই পর্যন্তই রাখি। জয়দের বাসায় আমরা সকালে ব্রেকফাস্ট করতেছি। কি ভাই এটা ডেজার্টটা বলেন তো ইমরান ভাই? মোটা সেমাই আর শ্যামাই, হাতে বানানো শ্যামাই, আর যে একটা অসাধারণ পিঠা আছে। এটা পিঠা না মামা, এটার নাম জানি কি? পিঠা। কি পিঠা? সিট পিঠা। ও আচ্ছা আচ্ছা, ছিট পিঠা। আচ্ছা, ঠিক আছে। তো আমরা আসলে পিঠা আর হলো গরুর মাংস, এটা সত্যি খুব অসাধারণ একটা, সম্ভবত 2 দিন অনেক জ্বালা যন্ত্রণা দিলাম, ঠিক না? দুলাভাইকে আমি ঢাকায় বেড়াতে অনুরোধ করে যেতেছি। কি বলেন দুলাভাই, বলেন? অনেক বিরক্ত করলাম না? না, বিরক্ত কি, তোমরা লইয়া আরো একদিন থাকার দরকার আছে না? দেখে আলহামদুলিল্লাহ ভালোভাবে ঘুরছি এবং আমাদের খুবই ভালো লাগছে। তোমার বাচ্চারা কত রয়েছে? এই তো মাশাআল্লাহ বড় হয়েছে। নিয়ে আসবো একদিন। আচ্ছা আচ্ছা, ওদেরকে নিয়ে আসুন। কিন্তু আপনি কবে যাবেন বলেন ঢাকা? এই তো আল্লাহ যদি নেওয়া সুযোগ পাইলে। ঠিক আছে, অবশ্যই আপনি ঢাকা আসলে আমাদের সাথে দেখা করবেন। আপনার আত্মীয়তে আমরা আসলে সত্যি মুগ্ধ ভাই। আচ্ছা, আমার ফ্রেন্ডরা সবাই বলছে যে দুলাভাই খুব ভালো একজন, এই দুলাভাইয়ের বাসাটা খুবই সুন্দর, খুবই ভালো লাগছে। আমরা মোটামুটি এই সময় কাটাইছি ভালোই। তো আমরা দুলাভাই শেষ পর্যন্ত ইনভাইট করে যেতেছি যে ঢাকায় যেন গেলে অবশ্যই বেড়াতে যায়। আচ্ছা, দাওয়াত কবুল করছেন তো? হ্যাঁ আলহামদুলিল্লাহ। ঠিক আছে ভাই, তাহলে এই কথা রইল, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তো শেষ পর্যন্ত আপার বাড়ি থেকে মিঠামইন থেকে বিদায় নিতেছি। এই যে এই বাসায় ছিলাম। কই দুলাভাই কি সামনে চলে গেছে? আচ্ছা না,
না আর কিছু লাগবে না আপা, আমরা অনেক সন্তুষ্ট। দুলা ভাইরে কষ্ট দিয়ে গেলাম হ্যাঁ, আমি যে না। কি কষ্ট পাইছি, কষ্ট তো তোমরা পাইছো। না আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই আসেন, হ্যাঁ আল্লাহ হাফেজ। ঠিক মতো না খাওয়াইতাম না। তো এই পর্যন্ত আর কি মিঠামইন ট্যুর মনে হয় আমাদের শেষ হয়ে যেতেছে। এত খাওয়া খাইনি, সবচেয়ে টাটকা জিনিস আমাদের জন্য ডবল ডবল খাইছি ইয়ে হয় না, ফ্রিজের মাংস হয়, ফ্রিজের। হ্যাঁ মাছ খায়। এইটাই তো, এই যে বুঝা ফেলাইছেন, বাসা সত্য সত্য এত খাবার খাই না। এই যে হাওড়, আমরা তো কষ্ট বাবা। হাওড়ের প্রেম শেষ। তো এবার আবার যাই শহরে নাকি? তো জয়, তোমাকে তো অনেক কষ্ট দিলাম মামা। হ্যাঁ পরিশেষে তুমি কবে আসবে ঢাকা বলো? ঠিক আছে অবশ্যই, তুমি ঢাকা গেলে যদি কল না দাও তাহলে কিন্তু রাগ করবো। আইসো, হ্যাঁ। তো আমাদের জন্য মামা, আমার সেই জয় মামা আবার পুনরায় একটা ট্রলার ঠিক করে দিয়েছে। আমরা আবার এই ট্রলার দিয়ে চলে যাবো বালিখোলা। ঠিক আছে আঙ্কেল আলহামদুলিল্লাহ। মাপ সাপ করে দিয়েন, বহুত কষ্ট দিছে আপনারা দুই দিনে। আমরা কষ্ট পাইছি। আল্লাহ, আসেন। আমরা কি এখানে বসে যাবো? আর আপনি ঢাকায় দাওয়াত পেলে অবশ্যই যাইবেন আঙ্কেল, মনে করেন না। চলে আসেন সবাই। আসসালামু আলাইকুম, যাইবেন ঢাকা?